সগর বংশ উপাখ্যান। দুহিদাস রাজা হইলেন অতঃপর, পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। মন দিয়া শুনো সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মন দুঃখে, অপুত্রের মুখ লোকে প্রাতে নাহি দেখে। দুঃখেতে সগর বনে করিল গমন, বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগিলহ রাজা যা চাহ অন্তরে। সগর বলেন, পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ দেখি আমি বহু পুত্র মুখ। হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বরে, 60,000 পুত্র হইবে তব ঘরে। বর পেয়ে আসিলেন সগর নৃপতি, শিব বরে 2 নারী হল গর্ভবতী। কেশিনী সুমতি নামে রাজার মহিলা, দিনে দিনে গর্ভবাস বাড়িতে লাগিলা। 10 মাস গর্ভ হল প্রসব সময়, কেশিনী প্রসব কইল সুন্দর তনয়। তনয় হইল যেন অভিনব কাম, অসমঞ্জ বলিয়া রাখিল তার নাম। অসমঞ্জ বলিয়া রাখিল তার নাম। সুমতির গর্ভ ব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। দেখিয়া অলাবু রাজা কুপিল অন্তরে, ভাঙ্গর বলিয়া গালি দিল মহেশ্বরে। কোপে লাউ ভাঙ্গিয়া করিল খান খান, 60,000 পুত্র হল তিলের প্রমাণ। অসিমিসি করে সব দেখিতে রূপস, 60,000 আনে রাজা দুধের কলস। খাইতে খাইতে দুগ্ধ নর রূপ ধরে, 60,000 পুত্রে তবে সগর হাকারে। 60,000 পুত্রে সাপ দিলেন বিষাই, অচিরে মরিবি তোরা না হবি চিরাই। দিনে দিনে বাড়ে সেই সাগর নন্দন, 6 মাস বয়স্ক হইল পুত্রগণ। যখন সগর রাজা হাতে মারে তুড়ি, সকলে আইসে কোলে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা 12 বৎসর, সকলের বিবাহ দিলেন নরবর। 60 সহস্র পুত্র একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জ সদাই ভাবেন মনে মন, অসার সংসার সার সত্যনারায়ণ। অসার সংসারে কেন বদ্ধ হয়ে মরি, নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেক বালক সব নগরে খেলায়, হাতে কলে বান্ধি সবে জলেতে ফেলায়। যত নারীগণ লইবারে আসে জল, আচারিয়া ভাঙ্গি ফেলে কলসি কেবল। অগ্নি দিয়া পোড়ায় সকল প্রজা ঘর, কহিল সকল প্রজা রাজার গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরাস, অসমঞ্জ পুত্রে রাজা দিল বনবাস। বনে গিয়া অসমঞ্জ হরষিত মন, সংসারের বন্ধন কাটিল নারায়ণ। অসমঞ্জে পাঠাইয়া বনের ভিতরে, অপর সন্তান লয়ে সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের সুললিত গান, অমৃত সমান সগরের উপাখ্যান। সগরের অশ্বমেধ যজ্ঞারম্ভ ও বংশনাশের বিবরণ। একদিন সগর ভাবিয়া মনে মনে, অশ্বমেধ যজ্ঞ করে অযোধ্যা ভুবনে। কত পুত্র রাখে রাজা স্বর্গের উপর, কতক রাখিল লয়ে পাতাল ভিতর। পৃথিবীর রাজা যত মম নামে কাঁপে, মম বংশ জাত যেন 3 লোকে ব্যাপে। এতেক ভাবিয়া যজ্ঞ কইল আরম্ভন, তুরঙ্গ রাখিতে দিল যতেক নন্দন। বাপের সম্মুখে তারা করিল উত্তর, ঘোড়া সহ যাব 60,000 সদর। পুত্রবাক্য শুনিয়া সগর বলে তাই, আনিতে পারিলে ঘোড়া যোগ্য হবে সায়। ইন্দ্রের সহিত মম হইল বিবাদ, এই যজ্ঞে নানা রূপ হইবে প্রমাদ।
যজ্ঞাস্য রাখিতে যায় সগর নন্দন, শুনিয়া হইল ইন্দ্র বড় ভীত মন। বলেন বাসব ব্রহ্মা কোন বুদ্ধি করি, বিরিঞ্চি বলেন তুমি ঘোড়া করো চুরি। দিনে 2 প্রহরে হইল নিশা প্রায়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে তলায়। তপস্যা করেন মুনি কপিল যেখানে, ঘোড়া লয়ে রাখিল তাহার বিদ্যমানে। জগতে আছেন মুনি কেহ নাহি কাছে, ইন্দ্র ঘোড়া বান্ধিয়া গেলেন তার পাছে। অন্ধকারে বৃষ্টি সব ঘুচিল যখন, ঘোড়া হারাইল তবে সগর নন্দন। চাহিয়া না পাইলেন পৃথিবী মণ্ডলে, পৃথিবী খুঁজিয়া তারা চলে রসাতলে। 60,000 ভাই কোদালি হাতে ধরে, চারি ক্রোশ একে কোদালি পরিসরে। ক্রোধ করি যেই ধরে কোদালির মুষ্টে, এক চোটে বেজায় পাতালে কর্ম পৃষ্ঠে। চারি দণ্ডে খুঁজিলে সে চারি সাগর, সাগর খুঁজিয়া গেল পাতাল ভিতর। পূর্ব ও দক্ষিণ দিকু তার মধ্যখানে, ঘোড়া বান্ধা দেখিল তাহার বিদ্যমানে। ডাকাডাকি করিয়া কহিল সব ভাই, ঘোড়া চড়ে দেখিতে পাইল এক ঠাই। মুনির গায়ে তোমারে কোদালের পাশি, ধ্যান ভঙ্গ হইয়া চাহেন মহারিষি। ক্রোধেতে নয়ন অগ্নি স্বরে রাশি রাশি, পুরো 60,000 হইল ভস্য রাশি। এককালে ক্ষয় হল সাগর নন্দন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ।